আচ্ছা ভাই বলেন আপনার কি কি সমস্যা আছে, সমস্যা শুরু থেকে বলবেন, যখন আপনি ব্যথাটা পাইছেন কিভাবে পাইলেন সব। আমি আমার বয়স যখন 12-13 বছর, তখন আমি একটা গাছে তাল গাছের থেকে পড়ে গেলাম। পড়ে যেয়ে আমি মাজায় ব্যথা পেলাম। ওই মুহূর্তে তখন ডাক্তার দেখাই ওষুধ খাইছিলাম, ওষুধে কমছিল। যা কমার পর এর মাঝে সাথে 5 মাস 6 মাস পর পর এই ব্যথাটা হয়, আবার ওষুধ খাই কমে। এইভাবে এই আস্তে আস্তে প্রায় 25 বছর হয়েছে। সেই ব্যথাটা এখন বাড়ছে। নীলদারা হাড়ের থেকে শুরু করে মাজা পর্যন্ত, আর পাশর দুই পাশরে ব্যথা, প্রচন্ড ব্যথা। হ্যাঁ, মাজার দুই পাশে পাশরে, কেউ কেনে এই হাতে কেনে নিচে, হাতেও ব্যথা হয়, নিচে ওর নিচে মানে বগলের নিচে, এর নিচে ব্যথা, এই পাশে বাম সাইড ডান সাইড দু সাইডে ব্যথা, মানে এইদিকে ব্যথা, হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ এইদিকে ব্যথাটা আসে। দিনের বেলা ব্যথাটা কম হয়, হ্যাঁ রাতে শুলে ব্যথাটা বেশি হয়, মানে একাত হইতে পারে। আমি ব্যথা আমার, হ্যাঁ ব্যথাটা মানে একটু নড়াচড়া করলে ব্যথাটা বেশি। শোয়ার পরপরই সমস্যাটা হয় নাকি শোয়ার পর সময় শুয়ে থাকলে? হ্যাঁ শোয়ার পর, এখন শোয়ার একটু পরেই সমস্যাটা দেখা দেয়। মানে আমার ব্যথা থাকে রাত্রের থেকেই, মানে ব্যথাটা মানে আমার মানে শুইলেই ব্যথা শুরু হয়ে যায়। ঠিক আছে, ওষুধ খাইলে একটু কমে, আবার ওষুধ না খেলে ওটা। এই ভাই গাছ থেকে পড়ে যে ব্যথা পাইছে, সে 12 বছর বয়সে। দেখা যাক তার ব্যথাটা আমি রিলিফ করতে পারি কিনা। শুইলে সমস্যা হয় না বেশি? শোন, কোনভাবে শুইলে আপনার সমস্যাটা হয় সেইভাবে একটু শুনুন। চিত হয়ে কাইতে কোনভাবে শুইলে সমস্যা হয়? আপনি যখন শুইছেন, রাতে যখন শোন, আমি তো চিতেই শুই, বুটে শুই না কোন সময়। চিতে শোন, চিতে আর চুইতে আর কাইত হয়ে শুই। চিতে শুইলে আপনার ব্যথা হয় না? ঘুরতে গেলে হ্যাঁ শোন, শুইছি। এবার ঘোরেন, ওদিকে ঘোরেন, ব্যথা লাগে ঘুরতে? হালকা আছে, হালকা। আবার ঘোরেন এদিকে, তাতে শোন, কিছু সময় শোন। শোয়ার নিয়ম হচ্ছে পা পিছনে না রেখে, এই পা এদিকে, এই দেখেন, এই যে সিস্টেমে শোয়া না, এটা হচ্ছে সিস্টেম শোয়া। আপনি হচ্ছে যদি এরকম সোজা কাঠ হয়ে শোন, তখন এই জায়গাটা উঁচা, এই জায়গা উঁচা, এইখানে এই মেরুদণ্ডের এই লাম্বার ব্যান্ড হয়ে যায়। বুঝতে পারছেন? এই জন্য আপনাকে শুইতে হবে এই পা এদিকে দিয়ে, এই পা এই কাত করে দিয়ে, যাতে আপনার এই লাম্বারে কোনো প্রেসার না আসে। কোনো ব্যথা লাগে না? করেন, আবার করেন, চেক করেন, সব চেক করেন। রাতে শুইলে যে ব্যথাটা হয় সেটা হয় কি এখন? শোয়ার সাথে সাথে হইতো না ব্যথাটা? দেখেন, চেক করেন, ভালো করে চেক করেন। লাগে ব্যথা? হালকা আছে, হালকা। এখন জায়গা নাই, এখন কোনো ব্যথা আছে? এখন শুধু মেরুদণ্ডের হাড়ের মধ্যে হালকা আছে, হালকা ব্যথা। মাথা ব্যথা? না, মাথা ব্যথা না, মাথা হালকা। মাথা হালকা হয়েছে? ফ্রেশ লাগে না মাথা? হ্যাঁ, মাথা এখন ভালো লাগতেছে। এমনি কোনো সমস্যা নেই তো? না, এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই না। বড় বানাই দিছি। এই জায়গায় ব্যথাটা বাড়ছে না? মাঝখানে ব্যথার কারণ আছে, ওইখানে একটু ব্যথা হবে, আজকেও রাত্রেও ব্যথা হবে, কালকে কমে যাবে। দেখি, ধরেন শক্ত করে। বুটো হয়ে এসে উপর হয়ে পা সমান হয়ে গেছে ভাই, বুঝছেন? পা ছোট বড় নেই, পা সমান। লম্বা নিঃশ্বাস ভিতরে, পেটের মধ্যে ফুল ছাড়েন। গুড।
দেখি এই যে রিল্যাক্স রিল্যাক্স, আপনি জাস্ট গুড, রিল্যাক্স রিল্যাক্স, আও বুকের মধ্যে নেবেন, হ্যাঁ, নিয়ে যখন আমি ছাড়তে বলবো তখন ছাড়বেন। লম্বা নিঃশ্বাস নেন বুকের মধ্যে, পুরা ছাড়েন, পুরা পেট খালি করে ফেলেন, একদম পুরো খালি। গুড। ব্যথা লাগছে? এখানে এই যে পিঠের হাড় এখানে উঁচু হয়েছিল, ওগুলো ঢুকছে তো, কষ্ট হচ্ছে নাকি? দম ছাড়িয়ে দেন পুরো। গুড। মনে হচ্ছে তো একদিনেই সুস্থ হয়ে যাবেন। আবার লম্বা নিঃশ্বাস বুকের মধ্যে, ফুল আউট, পুরা পুরা পুরা। গুড। সেট আপটা ভালো হচ্ছে। কষ্টের কাজ মনে হয় করেন না, শরীর নরম যে। শরীর নরম তো। এই যে ভাই, এই যে এই যে রিল্যাক্স। আবার লম্বা নিঃশ্বাস বুকের মধ্যে, ফুল আউট ফুল আউট ফুল আউট। লম্বা নিঃশ্বাস, ফুল আউট। লম্বা নিঃশ্বাস, ফুল আউট। ওয়ালেট পিছনে রাখা যাবে না। ওয়ালেট পিছনে রাখলে এখান থেকে আপনি যখন শুনছেন, আপনি যখন মানি ব্যাগ পিছনে রাখবেন, এখানে নার্ভ আছে, সাইকেটিক নার্ভ এখান থেকে গেছে, হ্যাঁ, নিচের দিকে। আপনি যখন এইরকম প্যান্ট দিয়ে বসবেন, বসলে কি হয়, এই সাইকেটিক নার্ভে চাপ লাগে, এই এসআই জয়েন্ট আপ ডাউন হয়ে যায়, এটা উপরে উঠে যায়, নিচে নেমে যায়। এই জন্য ওয়ালেট কোনো অবস্থায় পিছনে রাখা যাবে না। মানি ব্যাগ কখনো পিছনে রাখবেন না, ঠিক আছে? এদিক ঘুরে শুন, এদিকে ঘুরেন। পিছনে দিকে, মাথায় দিকে, গেট, পেট একদম সামনে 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 সামনে, গেট, নরম। এই যে শরীর, আপনি এই পাটা নরম করেন, নিচেরটা সোজা রাখেন। হ্যাঁ হ্যাঁ, নরম। ধরেন এখান থেকে শক্ত করে, গুড। অপোজিট ঘোরেন, নরম, গুড। মাথা একদম বাইরের দিকে নিয়ে এসেন, একটু বাইরে। মাথা ব্যথা আছে না? মাথা ব্যথা, সার্ভাইকেলে সমস্যা থাকলে, C1-এ সমস্যা থাকলে মাথা ব্যথাটা হয়। হ্যাঁ, দেখি অ্যাডজাস্ট করে দেই। জাস্ট রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, একদম ইজি ইজি ইজি। C1-এ সমস্যা থাকলে মাথা ব্যথা, অ্যালার্জি, ব্রণ, সাইনাসের সমস্যা, এগুলো হয়। বসেন, নরম, ইজি ইজি, নরম, ইজি ইজি, নরম নরম, নরম,
নরম, এই যে নরম, পরে নরম নরম। আঙুলের মধ্যে ঢুকে মাথায় রাখেন হাত, হাত ছাড়বেন, এই ঠিক এইখানে, হ্যাঁ হাত ছাড়বেন না, হ্যাঁ নরম, এই যে রিল্যাক্স, নিঃশ্বাস ছাড়েন, ধরেন, নরম, নরম, হাত এখানে, ব্যাস ছাড়েন,